ট্রেনে তো আপনি নিশ্চয়ই সফর করেছেন। ট্রেন চলার সময় খেয়াল করে দেখেছেন কি চালক কখনো শর্ট হর্ন বা কখনো লং হর্ন বাজান। এই শর্ট এবং লং হর্ন বাজানোর কতগুলি মানে রয়েছে, তো চলুন সেই মানেগুলি জেনে নেওয়া যাক। একবার শর্ট হর্ন বাজালে বুঝতে হবে ট্রেনটির রেলইয়ার্ডে যাওয়ার সময় হয়ে গিয়েছে। দুইবার এরকম শর্ট হর্ন বাজালে বুঝতে হবে ট্রেনটি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তিনবার এরকম শর্ট হর্ন বাজালে বুঝতে হবে ট্রেনের ইঞ্জিনের নিয়ন্ত্রণ লোকো পাইলটের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। ট্রেনের চালক যদি চারবার এরকম শর্ট হর্ন বাজান তাহলে বুঝতে হবে ট্রেনের যান্ত্রিক কোনো সমস্যা হয়েছে। দুইবার শর্ট হর্ন আর একবার লং হর্ন বাজালে বুঝতে হবে কেউ ট্রেনের আপৎকালীন চেন টেনেছেন। ট্রেন চলার সময় যদি লম্বা হর্ন বাজাতে থাকে তাহলে বুঝতে হবে সামনেই কোনো স্টেশন আছে আর সেই স্টেশনে ট্রেনটি থামবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।